এমন অনেকের বাড়িতে অ্যাজমাটিক সমস্যা রয়েছে, বাচ্চা বড় সকলেরই হচ্ছে। তো এই ধরনের সমস্যার সমাধান করতে পারে হোমিওপ্যাথিতে। হোমিওপ্যাথিতে যে দুটি মেডিসিন বেশি ব্যবহার করা হয়, সেই দুটি মেডিসিন আপনাদেরকে বলা হচ্ছে। এই দুটি মেডিসিন কন্টিনিউ ব্যবহার করবেন, খুবই ভালো ফল পাবেন। অ্যান্টিমটার 30 2 ফোঁটা দিনে 3 বার খাওয়ার আগে, গ্রিন্ডেলিয়া মাদার 10 ফোঁটা হাফ কাপ জলে দিনে 3 বার খাওয়ার আগে